I got broads in Atlanta, just to be in the family. Credit cards and the scammers, hitting the licks in the van. Legacy. হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আছি মিরেশ্বরা খৈয়াচড়া ঝর্ণা, যেটা বাইরাডালা উদ্যানের ভিতরে পড়ছে। আমরা এখন পাস করবো কাঁঠালবাগান জামে মসজিদ। আমাদের সাথে আছে আজকে আমাদের মারুফ স্কুলের যারা বন্ধু ছিলাম, ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি। আসলে সবাই দিক বেদিক আসলে চলে গেছে, আমরা সবাই একসাথে হয়েছি। হ্যাঁ, কি করবো। হাই ফ্রেন্ডস, কেমন আছো? আমরা আসছি মিরেশ্বরা খৈয়াচড়া ঝর্ণায়, এটা বাইরাডালা উদ্যানের মধ্যে বসছি। সাথে আছে আমাদের সব স্কুল বন্ধু। এখানে বাইরে কেউ নাই, সবাই আজকে সময় এই দিষ্ট চলো। It's the motherfucking Eagle Double G. Snoop Dogg. আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি লইট্টা মাছ ভাজি বা লইট্টা মাছের পাকোড়া করে দেখাবো। কিছু বলো। Please, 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 please. তবে অনেকজনের লাঠি নিতে বলে, এখান থেকে আসলে লাঠি লাগে না, এমনিতেই যাওয়া যায়। এখানে কোনো তেমন কোনো রিস্ক নেই খৈয়াচড়া ঝর্ণায়। আসেন বন্ধুরা, চলেন। নিচে মোহাম্মদ ফেরদৌস খুব সুস্বাদু সিঙ্গারা বানাইতে পারে। এখানে আসলে আপনার মোহাম্মদ ফেরদৌস ভাই দোকানে খাবেন। আচ্ছা, এখানে আবার দেশি মুরগি আছে, একদম ফ্রেশ, যেটা মন ইচ্ছা। মুরগির জন্য যদি মরগের প্রয়োজন এখান থেকে নিয়ে যেতে পারবেন। এখানে 3টা বড় বড় মরগ আছে, একদম অরিজিনাল দেশি। খুব কাজ দিবে এগুলা, খুব কাজ দিবে। 100টার জন্য একটা হলে পারফেক্ট, আপনারা নিয়ে যেতে পারেন চাইলে। আমাদের তারেক, অনেকদিন পরে দেখা হয়েছে বন্ধুর সাথে, বছরের ভিতরে দেখা হয় নাই। সেই এসএসসি পরীক্ষা দেওয়া হয়েছে, আজকে অনেকদিন পর দেখা। রুবেল, রিয়াজ, তারেক, পাহাড়ি অঞ্চল, ফয়সাল, তার কিছু নাই, ফিশ, তুহিন, সময় আর হচ্ছে যে
মাল্টিমিডিয়া প্যাকেজ ভিডিও ম্যান, বুঝছেন? ওর কাছে যত রকম ভিডিও, বিয়ের ভিডিও, ইয়ার ভিডিও। বাঁশ ছিল, রশি ছিল, কিন্তু এখন জায়গাটা একটু রিস্ক হয়ে গেছে। আপনারা এদিক দিয়ে যাওয়ার সময় একটু সাবধানে যাবেন। আসুন না, ধরি ওয়াল ধরি না। আমার বন্ধু শেষ। আর পারবি না? না পারতেছি না, পুরো টায়ার। ও প্লিজ আসো।
আসুন সেই কাঙ্ক্ষিত ঝর্ণা। এতক্ষণ কষ্ট করে ঘাম ঝরাবে, একটু স্বাস্থ্য বেশি তো ঘামটা একটু বেশি ধরছে, চলে এসেছি। তো এছাড়া ঝর্ণা একটু সামনে আসুন। কিছু বলো। এখানে সবাই আসছে, খুব মজা করতেছে, অনেক বেশি মজা। তবে আমাদের কিছু মেয়ে লোক আছে ওখানে বসে আছে, ওই দেখেন ওই তিনজন। এগুলো বেশিরভাগ এখানে যারা দেখছেন সবাই বিদেশের না পর্যটক, অনেক বাইরে থেকে আসছে এখানে ঘুরতে। এটা অনেক বিখ্যাত, বাংলাদেশে এর চেয়ে সুন্দর কোনো ঝর্ণা আসলে নাই। এই 12টার উপরে উঠলে আসলে দেখা দেন সময় শুনতে থাকে। অনেক কষ্ট করে কয়টা বাজছে এখন? 2:45। সে সকাল 9টা বাজে গেছে, এখন 2:45। অনেক কষ্ট করছি ভাই, দুপুরে খাই নাই। এখানে খাবার অবস্থা তেমন ভালো না, নাস্তা করছি আর কি। অ্যাটলিস্ট ঝর্ণাটা ঘুরে হয়েছে সাকসেসফুলভাবে, কোনো সমস্যা হয় নাই। এটাই
খুব মজা করছি সবাইকে নিয়ে। দেখেন সব ক্লান্ত, সবাই এদিকে ক্লান্ত করেছে। তবে আমাদের এটা প্রথম ব্লগ, আমরা ভবিষ্যতে ভালো করবো আস্তে আস্তে। আপনারা আমাদের পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব এবং এই সাইনবোর্ডও দেন। But I love it.